সবাইকে বসন্তের শুভেচ্ছা। শীত চলে গেল, বসন্ত শুরু হয়ে গেছে। তো এখন এই যে সিজন যে পরিবর্তন হচ্ছে, এখন আমাদের অনেক পেশেন্টদের থেকে আমরা কমপ্লেন পাচ্ছি। হ্যাঁ, তাদের কিছু শারীরিক সমস্যা দেখা দিচ্ছে এই সিজন চেঞ্জের সময়, বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের ডায়াবেটিস আছে এবং ছোট বাচ্চা, এদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হচ্ছে। অ্যাডাল্টদের ক্ষেত্রেও হচ্ছে না, বিষয়টা এরকম নয়। তো যে সমস্যাটা খুব বেশি পাচ্ছি, যে কাশি, অনেকে ড্রাই কফ হচ্ছে, শুকনা কাশি আমরা যেটাকে বলি, এবং অনেকের ক্ষেত্রে স্পুটাম প্রোডাকশনও হচ্ছে। মানে আমরা যেটা বুঝি যে কফটা বের হয়ে যাচ্ছে। যাই হোক, তো এই সিজনাল এই সময়গুলোতে এই সমস্যাগুলো হচ্ছে। কমন কোল্ড হচ্ছে অনেক, এবং কাশির সাথে অনেকের ক্ষেত্রে জ্বর আছে, এবং এগুলো ম্যাক্সিমামই হচ্ছে ভাইরাসের কারণে হচ্ছে আর কি। হ্যাঁ, তো হচ্ছে এগুলো হচ্ছে সেলফ লিমিটিং। সাধারণত দেখা যায় কিছু সিমটোমেটিক চিকিৎসা নিলে 7 থেকে 10 দিনের মধ্যে এগুলো ভালো হয়ে যায়। এই সময়ে ঠান্ডা বা কাশি বা কমন কোল্ড এগুলো হলে কি করবেন? কিছু ঘরোয়া কিছু নিয়মকানুন মেনে চলবেন। এটা হচ্ছে গরম পানিতে মধু মিশিয়ে খেতে পারেন, কুসুম গরম পানি খেতে পারেন, লাল চা আদা চা খেতে পারেন। ঘরের হাউসহোল্ড ডাস্ট যেগুলো আছে, ঘরের যেগুলো ধুলাবালি, এগুলো যেন নাকে মুখে না যায়, এগুলো খেয়াল রাখতে হবে। সাথে সাথে আপনারা যখন বাইরে বের হবেন, হ্যাঁ, বাইরে যে ধুলাবালিগুলো এগুলো যেন নাকে মুখে না যায়। হ্যাঁ, এই জন্য মাস্ক ব্যবহার করবেন সঠিক নিয়মে, এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, হ্যাঁ, লোরাটাডিন, ডিসলোরাটাডিন, এই জাতীয় এই গ্রুপের যে ওষুধগুলো আছে, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, এগুলো খাবেন। এবং সাথে সাথে যদি গলা ব্যথা বা অল্প জ্বর থাকে, তাহলে সাথে প্যারাসিটামল খাবেন। এবং সকালে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে লবণ এবং গরম পানি দিয়ে গড়গড়া করবেন। সো এই নিয়মগুলো মেনে চলেন। এরপরেও যদি 7 থেকে 10 দিনের মধ্যে এটা সিমটম না কমে, তাহলে এবং কাশিটা পারসিস্ট করে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। ধন্যবাদ।